হ্যালো গাইজ, আমি সবুজ বলছি ক্যানাডার অ্যালবার্টা প্রভিন্স থেকে। এখন আমরা সবাই করোনার জন্য বাসায়, বলতে গেলে হাউস অ্যারেস্ট। তো কম্পিউটার চেক করতে করতে বেশ কিছু ছবি পাইলাম। তো ভাবলাম ছবিগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি। ছবিগুলো আসলে গত 2 বছর আগের আমাদের প্রথম ক্যাম্পিং অভিজ্ঞতার ছবি। তো আমরা আমরা তখন অ্যালবার্টা প্রভিন্সের খুবই নর্থে একটা শহর ফোর্ট ম্যাকমারি, আম, একটা ছোট শহর, সেখানে থাকতাম। তো ওইখান থেকে আহ, আমরা যেখানে যাই সেই ক্যাম্প গ্রাউন্ডটার নাম আসলে বিভার লেক ক্যাম্প গ্রাউন্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা রাফলি 300 কিলোমিটারের মতো। আসলে ফোর্ট ম্যাকমারি আশেপাশে খুব ঘোরাঘুরির খুব একটা জায়গা নাই, তো আমরা সবসময় বিভার লেক বা এডমন্টনের কাছাকাছি জায়গায় এসে ঘুরতাম। আর আমাদের ক্যাম্প গ্রাউন্ডটা সিলেক্ট করা হয়েছিল বিভার লেক। তো বিভার লেকের ক্যাম্প গ্রাউন্ডের আসলে আমাদের ক্যাম্পিং এর মেইন জিনিসটা হচ্ছে শুধু খাওয়া, দেন খাওয়া, এন্ড দেন তারপর আবার খাওয়া, এন্ড দেন আবার খাওয়া, এন্ড তারপর অনেক আড্ডা আর আড্ডা। তো যাই হোক, আমাদের ক্যাম্পিং শুরু হয় আহ, খাবার প্ল্যানিং দিয়ে। তারপর একটা করে একটার পর একটা প্ল্যানিং গুলোর ইমপ্লিমেন্টেশন, এন্ড দেন আসলে সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি আহ, দিনগুলো শেষ হয়ে যায়। তো এই টমেটোটার ছবি ফার্স্ট দেওয়ার কারণ এই টমেটোটা শান্তাদির আহ, নিজের বাগানের টমেটো। সেটা দিয়ে আমরা বেশ কিছু খাবার প্রিপেয়ার করে নিয়ে যাই রাস্তায়। আমরা রাস্তায় লাঞ্চ করি, দেন আমরা ক্যাম্প গ্রাউন্ডে গিয়ে বেশ কিছু আইটেম রান্না করে খাই। আহ, তারপর আবার আড্ডা, তারপর খাওয়া দাওয়া, তারপর ঘুম, তারপর আবার সকালবেলা উঠে খাওয়া দাওয়া। তো আমাদের আইটেমগুলোর মধ্যে দেখাচ্ছি, কিছু ছিল সালাদ, ভর্তা, ভাতটা আমরা ওইখানে গিয়ে রান্না করি। এই খাসি মাংসটা ছিল, আমরা প্রায় 10 পাউন্ড, 10-11 পাউন্ড মাংস রান্না করেছিলাম। এটা রান্না করেছিল পাপড়ি। আহ, আমরা অন দ্য ওয়েতে 3টা ফ্যামিলি ছিলাম, রাফলি 9 জন, 9 জন মানুষের মতো। ডাল এটাও রান্না করা ছিল। তো এটা ছিল আমাদের দুপুরবেলার কুইকি আইটেম। আমরা লেকলাবিশ লেকের পাড়ে আরেকটা ক্যাম্প গ্রাউন্ড আছে, সেই ক্যাম্প গ্রাউন্ডে আমরা জাস্ট টেম্পোরারি স্টে করে দুপুরবেলা ফান করতেছিলাম। এটা ছিল আমাদের দুপুরবেলার লাঞ্চের খাবার দাবার। এই ফাঁকে বিপুল দা আবার একটু আম, ঘুরিয়ে উড়াই নিল। তো আমি বাংলাদেশে অনেক ঘুরে উড়াতাম, কিন্তু অনেকদিন পর আসলে আম, বিপুলদার সাথে ওই দিন ঘুরে উড়াই, এমন সত্যি কথা বলতে ক্যানাডার লাইফে ফার্স্ট। আবার আবহাওয়া আমাকে হেল্প করছে অনেক। অ্যান্ড দেন ওবি আর রাজদাও, আমরা একসাথে অনেক মজা করি আসলে সেদিন। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপর গেলাম লেকলা বিচে। আমার মেয়ে অনুসর তখন, আমরা জাস্ট মাথাটা বুগড়ে দিয়েছিলাম, তো তখনও বেশি চুল নাই। দেন এটা ছিল আমাদের ওই সময়ের ব্যাটালিয়ন। তো যেটা বলতেছিলাম, আমরা এই এই ফুল ব্যাটালিয়ন আমরা সেই 10 পাউন্ড মাংস সাবার করে দিয়েছিলাম। আমাদের ফ্যামিলির ছবি, আমার ওয়াইফ। তারপর এটা ছিল আমাদের ক্যাম্প গ্রাউন্ড। আমরা আম, ওই সময় খুব সম্ভবত আমরা দুইটা স্পট নিয়েছিলাম, 46 আর 45 আর 47, ঠিক মনে পড়তেছে না, বাট আমরা একটা স্পটে রাফলি 3টা টেন্ট সেট করছিলাম। এটা আমাদের ওই ক্যাম্প গ্রাউন্ডে সবসময় বিকালবেলার একটা ইউজুয়াল স্পট। আমরা চা বানাই, ওখানে চা খাইতাম। তো আমার মেয়ের একটু ফটোশুট চলতেছে। আমরা টেন্ট বিছানো হয়ে গেছে, তো এটা ছিল আমাদের টেন্ট। এটা শান্তাদিদের টেন্ট, শান্তাদি আর রাজদা। তো আমরা 3টা ফ্যামিলি ওই সময় ফার্স্ট গিয়ে টেন্ট করি। তারপর বিকালবেলা প্রবলদা এসে জয়েন করে ব্লু হুডিতে, আমাদের চা বাবু। তারপর যেই সন্ধ্যা গনায় এসে আমরা আগুন জ্বালায় ফান করি। আবার কবে যে সেরকম ভাবে ফান করতে পারবো, এটা এখন হয়তো জাস্ট উপরওয়ালা জানে, এন্ড হোপ ফর দ্য বেস্ট। দেন একটা বারবিকিউ করা হয়। তো ওইবার আমরা ফার্স্ট একটা বারবিকিউ ট্রাই করি, যে ফুল চিকেনটা ঘুরবে এবং সেটা বারবিকিউ হবে আগুনের উপর, কিন্তু আমাদের আসলে কিছুই ছিল না এবার। তো এর জন্য চিকেনটা, বারবিকিউ ভালো টেস্ট হয়েছিল, কিন্তু বেশ কিছু জায়গায় পুড়ে গেছিল। অ্যান্ড এটা ছিল আমাদের বিখ্যাত শান্তাদি এবং শিউলি বোদের বেগুন ভর্তা। এটা ছাড়া ক্যাম্পিংয়ে যাওয়ার মেইন
উদ্দেশ্যগুলোর মধ্যে এটা ছিল আরেকটা, যে অবশ্যই বেগুন ভর্তা হতে হবে, এবং বেগুন ভর্তা না, শুধু বেগুন পুরা দিয়ে তারপর ভর্তা। এনিওয়ে, আমাদের বেশিরভাগ ছবি দেখলেই বুঝতে পারবেন যে এটা আমাদের ক্যাম্পিং মানে হচ্ছে খাওয়া, খাওয়া আর খাওয়া। এটা সকালবেলার সকালবেলা আমাদের ওই দিন আবার রাতে খুব বৃষ্টি হয়েছিল, তো দ্যাট ওয়াজ রিয়েলি ভেরি ফান। আমাদের মনে হচ্ছিল যে গ্রামের বাড়িতে আম, টিনের ঘরে হয়তো বৃষ্টির পানি পড়তেছে। তো যা বলতেছিলাম, সকালবেলা উঠেই আবার আমাদের খাবার দাবারের প্রিপারেশন। নাস্তা বানাচ্ছিল অবি, নাস্তা বানানোতে বেশ হেল্পফুল ছিল। তারপর ওর পরোটা ভাজা, ডিম ভাজা আর প্রবলদার চা বানানো। সেই ডিম ভাজি আর আমাদের চা বাবুর চা বানানো। আমরা আমাদের কথায় কথায় রিকোয়েস্টে উনি আসলে অনেক চা বানাইতো আমাদের জন্য, কারণ ওনার চা বেশ বাংলাদেশের মুদি দোকানের চায়ের মতো। আসলে মুদির দোকানে তো চা পাওয়া যায় না, ভুল বললাম, এলাকার ছোট দোকানের বা টঙের চায়ের মতো। বাসায়, হ্যাঁ আমরা দিব বাবা, বেলুন নিয়ে আসবো বাসা থেকে। কি খাচ্ছ দেখি? ও মাই গড, প্রচন্ড ধোঁয়া। এই যে ডিমটা দিতে হবে আপনার যেখানে আগুনটা বেশি। আপনি চুলাই রেখে দেবেন, চুলাই রেখে দেবো, গরম থাকবে। মেটে তেল দাও, এটাকে নান ভাজা বা যা ভাজা এটা দিয়ে ডিম বেশি। তো বিশাল ডিম দেখি, ঘোড়ার ডিমটা নাকি? ডিম ডাকবো কোথায়? এই যে এটাতে রাখো না, ডিম দিয়ে রাখো। কি পুড়ে যাচ্ছে গরমে? তখন আগুনের তাপ লাগছে, মানুষের ব্যাপারে পায় না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমাদের চায়ের পরপরই আবার আমরা একটু বাইরে ফটো শুটিংয়ে যাবে আমাদের মহিলারা। তো তার জন্য ফটোশুটে যাওয়ার জন্য তো কিছু খাবার দাবার সাথে রাখতে হবে, কারণ খাওয়া দাওয়া ছাড়া আমরা আবার, ওইটা হচ্ছে গাড়ি চলতে যেমন তেল লাগে, আমাদের চলতে তেমন খাওয়া দাওয়া লাগে। তো আবার কিছু ভাজা ভুজা করা হচ্ছে। এটা ভাজা ভুজার কাজ সবসময় লিডিং বাই শিপুদি। আর আমাদের আরেকজন আছে যিনি বিয়ার ছাড়া, লাইক গাড়ির যেমন ফুয়েল আমাদের খাবার দাবার, ওনার হচ্ছে বিয়ার। আপনি দেখতে পাচ্ছেন হাতে করোনা নিয়ে আছে। এই করোনা আর আমাদের এখনকার করোনা অবশ্য এক করোনা না। তো যাই হোক, এটা হচ্ছে ক্যামেরাম্যানের ফটো শুটিং, দেন আমাদের একটু রেস্ট নেওয়া। সানশাইন উঠলেই আসলে, সানশাইন পুরোপুরি ভালোভাবে আসলে আমাদের আর ক্যাম্প গ্রাউন্ডে থাকা যায় না, আমাদের বাইরে যেতে হয়। তো আমরা ল্যাকলা বিশের একটা লেকের পাড়ে একটা স্পটে পিকনিক করার জন্য গেলাম। তো এখানে আমাদের মোটামুটি খাবার দাবার নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সালাডটা ওইখানে গিয়ে কাটা। আর ওইখানে গিয়ে আমাদের বিপুল দা তার লেজেন্ডারি চুলায়
চিংড়ি মাছটা গরম করে, এটা বাসা থেকে রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল, তো এটা গরম করা হচ্ছে। শান্তাদির সালাদ কাটা, এটা আসলে খুবই কোয়েশ্চেনেবল যে শান্তাদি ভিডিও করতে করতে কখন সালাদ কাটার টাইম পেলো। তারপর আমাদের আসলে ছবিগুলো একটু উলটপালট হয়ে গেছে। দেন খাওয়া দাওয়ার পরে আমাদের আবার ব্যাক করে ক্যাম্প গ্রাউন্ডে যখন আসি তখন আমরা আবার কিছু ভাজা ভুজা করি, কারণ ভাজা ভুজা প্লাস দেন আমাদের রাজদার ফেমাস বারবিকিউ শুরু। তো রাজদার বারবিকিউর ঠিক কিছুটা সময় আগে বা কিছু সময় পরে আমরা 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 আমাদের বিকালবেলা বা সন্ধ্যার সময় যখনই টাইম পাই আমরা টেন্টের ভিতর ঢুকে অনেক আসলে আড্ডা গল্প, আহ, সবসময় বিভিন্ন রকম টপিকস নিয়ে কথা বলতাম। তো সময়গুলো আসলে খুবই মিস করতেছি এখন। সেই আড্ডার সাথে থাকতে হয় চানাচুর মুড়ি অথবা আম, অথবা যে কোনো কিছু ভাজি, যেমন ফুলকপির বড়া। তো এখানে এখানে মেইন আসলে উদ্যোক্তা ছিল শিপুদি, কিন্তু যেহেতু আমি ছবি তুলতেছি বা ভিডিও করতেছি, এর জন্য আমাদের মডেলের কমতি নেই। আর ওনার কথা তো আগেই বলেছি, উনি হচ্ছে আমাদের লেজেন্ডারি চা বাবু। দিয়ে কখন দেবো দাদা বেগুন রেডি করে রাখি না দেরি আছে। করবে আজকে হ্যাঁ দুটো বেগুন আছে হ্যাঁ করা যায় আর ঝোলো এটা তাই না ঝোলো ঝোলো নেই বেগুন তো আনা গেছে প্রতিদিন খাওয়ার জন্য আরে সারাটা বেগুন খাওয়া আমাদের যা কিছু আনা হয়েছে শুধু খাওয়ার জন্যই। না ঝোলো এই দুটো ধরে দেন চালাইছি তো দুটো এগুলা এই বছর তার হচ্ছে না তারপরে না লাগলে জ্বালে না থাক। ইউ নেভার নো আমাদের যে মতি গতি। না আরেকটা আমি বলতে একটা লাগিয়েছি হবে একটা তো লাগিয়ে ও না, আরেকটা লাগবে। জানি তো কি হবে এগুলো এখন লাগাবে না, এগুলো ফেলবে। তাহলে একটা লাস্টের জন্য রাখেন, আজকে যদি একটু লেট নাইট ইয়া হয়। আমার গাড়িতে তো আমাদের বাসা নেই তারপর বেশ কিছু আড্ডা গল্প, এরপর আমাদের সন্ধ্যার আবার আড্ডা। তো সন্ধ্যার জাস্ট অন্ধকার হলেই একটু ঠান্ডা, আমাদের আসলে কানাডাতে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথেই বেশ ঠান্ডাটা বেশ তাড়াতাড়ি পড়ে। তো আমরা সবসময় ক্যাম্প ফায়ার করতাম। ক্যাম্প ফায়ারের চারপাশে সবাই বসে আমরা আড্ডা দিতাম। তো ওই সময়গুলো আসলে আবার কবে যে আমাদের নর্মাল লাইফে ব্যাক করতে পারবো, এটা এটা একটা আসলে খুবই আনফরচুনেট। এভাবে আড্ডায় আড্ডায় আসলে আমাদের রাতও কেটে গেল। দেন আমরা সকালবেলা এভরিথিং উই প্যাকড অ্যান্ড উই আর রেডি টু গো। তো এরকম ক্যাম্প গ্রাউন্ড আসলে ছেড়ে যেতে সবসময় খুব খারাপ লাগতো, কারণ নেক্সট ডে মেবি অফিস অর somebody's স্কুল সামথিং ইজ গোয়িং অন। তো যাই হোক, পরের বার আবার আসবো এই কথা বলে আবার বিদায় নিতাম। অ্যান্ড দেন অল অফ এ সাডেন রাস্তায় আমাদের সারপ্রাইজ ছিল, সেটা ছিল শিপুদের আগে থেকে ব্যবস্থা করে রাখা চিকেন বিরিয়ানি অ্যান্ড উইথ টুনা কাবাব। তো যেটা বলতেছিলাম, এটি ছিল আমাদের ক্যাম্পিং আর সারমর্ম। আর সত্যি কথা যেটা, আমাদের ক্যাম্পিং হচ্ছে খাওয়া খাওয়া খাওয়া, তারপর আবার খাওয়া, এন্ড দেন অনেক গল্প, তারপর খাওয়া, এবং এর মধ্যে অনেক খাওয়া। তো এনিওয়ে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। বাই।